এটি হচ্ছে ভিকোমিনের একটি ফিটাল ডপলার। সো চলুন আমরা এটা আনবক্স করে দেখি এটার মধ্যে আমরা কি কি পাচ্ছি। সো প্রথমে পেয়ে যাচ্ছি হচ্ছে একটি ইনস্ট্রাকশন ম্যানুয়াল, এরপর হচ্ছে একটা কিউসি পাসের সার্টিফিকেট। সো এগুলো আমরা সাইড করে রাখি। এই হচ্ছে আমাদের ফিটাল ডপলারটি এবং এই হচ্ছে এটার সেন্সর। সো এটার সেন্সরকে এই পোর্টের মাধ্যমে হচ্ছে এটার সঙ্গে কানেক্ট করতে হয়, জাস্ট লাইক দ্যাট। এন্ড এই হচ্ছে এটার অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারের মাধ্যমে এটাকে হচ্ছে চার্জ করা যায় এবং এটার মধ্যে হচ্ছে দুটো রিচার্জেবল ব্যাটারি ইনসার্ট করা আছে। প্রত্যেকটা ব্যাটারি হচ্ছে এখানে 1800 mAh এর। আবার আপনার যদি হচ্ছে বিদ্যুৎও না থাকে এবং এই ব্যাটারিগুলোতে যদি চার্জও না থাকে, আপনি এখানে পেন্সিল ব্যাটারি ইউজ করতে পারেন 1.2 ভোল্টের। সো এখানে হচ্ছে এটার বাটন দেওয়া আছে, পাওয়ার অন অফ বাটন এবং ভলিউম কন্ট্রোলার। সো আমরা এটা পাওয়ার অন করি। অন হয়ে গেল আমাদের ভিকোমিনের ফিটাল ডপলারটি। এখন ফিটাল ডপলার ইউজ করতে হইলে আপনাকে অবশ্যই হচ্ছে আল্ট্রাসাউন্ড জেল লাগবে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই ফিটাল ডপলারটি অর্ডার করেন, তাহলে এই বক্সের সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে একটি আল্ট্রাসাউন্ড জেল, একদম ফ্রি, টোটালি ফ্রি পেয়ে যাবেন এই ফিটাল ডপলারের সাথে। এই টোটাল 1 বোতল আল্ট্রাসাউন্ড জেল। সো এই ভিকোমিনের ফিটাল ডপলারটি বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং এই ফিটাল ডপলারটি সম্পর্কে আরো বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।